নির্বাচন পূর্বু কৃষকমূপ দে কা যোজনা না কৃষক সরকার দশ হাজার কোটি টাকার সহায়তা ঘোষণা করেছেন কিভাবে এবং কেউ মানে কাোজনার উপকৃত হে তার স্পষ্ট রূপরেখবি প্রস্তুত হয়েছে এনে আজ বসি ক্যাবিনেট বৈঠকের মোহর বাজি অন্যপটে বিরোধী চাষী ভুঁয়া বুলাই পারবে না সরকার এভি প্যাকেজ চাষী দুঃখ লাঘব করে পার না এখন আমার রাজ্যের বিতর্ক কালিয়া ভরসা হব কি আলোচনা আলোচনাপা আমার সহ যে উপস্থিত অনেক সে পরিচিত করে দেছু আমার সহ অনেক কংগ্রেস মুখপাত্র সুদর্শন দাস আমাদের অনেক বিজেডি মুখপাত্র সুলোচনা দাস এবং কিছু সময় ভিতরে আমজেপির সুরথ বিশ্বাল সুলোচনা ম্যাডাম এবং বাবু আপনার স্বাগত করছু রাজ্য সরকার এক বড় ঘোষণা করেছেন ক্যাবিনেট্রে নিপত্তি হয়েছে যে দশ হাজার কোটি টঙ্ার প্যাকেজ কালিয়া যোজনা না ঘোষণা করছে কৃষক আস্টা ফর লাইভলিউড আন্ড ইনকম অগমেন্ডেসন দুই হাজার অনৈশু

গোটে প্রকার চাপ পড়ু যেত কংগ্রেস শাসিত রাজ্য যেত কংগ্রেস ক্ষমতা আসে তিনিটি রাজ্যের সেতবে সেটি কৃষি ঋণ ছাড় করেসারি আসাম সরকার কৃষি ঋণ ছাড় এবং রাজ্য সরকার উপরে বিরোধী কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টি চাপ পকও যে কৃষি ঋণ ছাড় করা সিধা সিধা রাজ্য সরকার স্পষ্ট করেদ না কৃষি ঋণ ছাড় করা সেই আউ যোজনা করা যোজনা দ্বারা কি চাষী প্রকৃতরে উন্নতি আসব চাষির এবং চাষী অর্থনৈতিক স্বাবলম্বী পাইপার প্রকৃত আপনার ভাবুই কি এই যোজনা দ্বারা চাষী পারিব বাবু দেখুন এই যোজনা যদি দেখিবে আপনার এই যোজনা কেবল আগুটে প্রতারণা আচ্ছা এবং প্রবঞ্চনা মুব যে প্রথম কথা কখন সরকার যে যদি ক্ষুদ্র এবং নাম মাত্র চাষী সেমান দশ হাজার পর্যন্ত দেবে সেমানে দুইটা ফসল পর সে সহায়তা দেবে এবং যেন ভূমিহীন চাষী সে কুকুরা পান গাড়ি এই দুইটা বর্গ যদি দেখবে আপনার চাষরে যে দুইটা বর্গ কু এই মানে সবু বেশি ভাগ চাষ করতে এবং এই ভাগচাষী মান অবস্থা এই অবস্থা আপনার সমস্ত জুড়ে অধিক লোক আত্মহত্যা আত্মহত্য যে রেকর্ড দেখবে এই মানে হি বী আত্মহত্যা কৰোঁ নাচনাল ক্ৰাইম ৰেকৰ্ড ব্যুৰোৰ ৰিপৰ্ট দেখিব এক্তিডেণ্টা ডেথ এণ্ড চুইচাইড ৰট তাক যদি দেখিব আপোনাৰ দুই হাজাৰ পদৰ মচাৰে আম ৰাজ পচাশ জাষী মৃত্যুবৰণ আত্মহত্যা কৰিহ হাজাৰ ষোল্ল তাহে একৈশ কু বৃদ্ধি পাই যদি দেখিব আপোনাৰ যে তাৰ ভিতৰত যদি নামমাত্ৰ চাছী যি মানে সেই হ'ল পাখা পাখি শেহে এক জাতি ଗୋଟେ ବର୍ଷ ଭିତରେ ସେମାନେ ଆତ୍ମହତ୍ୟା କରିଥିଲେ ଏବଂ ୟାକୁ ଏଇ କଥାଟାକୁ ସମ୍ବୋଧନ ସମ୍ବୋଧନ ନ କରିକି ୟାକୁ ମୁକାବିଲା କରିବା ପାଇଁ ଯେଉଁ କଥା ସରକାର ଦୁଇ ହଜାର ଷୋହଳ ମସିହାରେ କହୁଥିଲେ କ'ଣ ଯେ ଭାଗ ଚାଷୀ ଆଇନ ଆଣିବେ ଏବଂ ଏମାନଙ୍କର ଇଣ୍ଟରେଷ୍ଟକୁ ପ୍ରୋଟେକ୍ଟ କରିବେ ତାହା କଲେ କି କଲେ ନାହିଁ ଅର୍ଥ ମୁଁ କହିବାକୁ ଚାହେଁ କାହିଁକି ଏଇଟା ପ୍ରତାରଣା ଯେ ମୌଳିକ ସମସ୍ୟା ଯେଉଁଠି ଅଛି ସେ ସମସ୍ୟାକୁ ସରକାର ଯାଉନାହାନ୍ତି ସମାଧାନ କରିବା ପାଇଁ ଏକ দুই যদি দেখবে আপনার সরকার কুমার কণ যে ঋণ ছাড় কথা যেটা কংগ্রেস যে কথা কে ঋণ ছাড় কথা এবং যথার ছগড় সরকার কি আপনার মধ্যপ্রদেশ সরকার আস্থান সরকার এবং তাপরে আসাম সরকার সেণ ছাড় করছেন এবং দুর্ভাগ্য বিষয় হচ্ছে ওড়িশার চাষী মানুষ ঋণ ছাড় যে আবশ্যকতা এ আবশ্যকতার গুরুত্ব কু সরকার अणदेखा कर स्पष्ट भाव प्रमाणित थार कथा होवंचना तृतीय तृत्य कथी जब देखिए आप सरकार कहते कौन दिल्ली को जब दिल्ली पार्लियामेंट आगे होहाल्ला करेंगे कौन एम एसपी दिवक ये आगे प्रवचना ये मुझी जो छत्तीसगढ़ सरकार पचीस टाइम धान क्विंटा सरकार অনতিরিশ টাকা এমএসপি কথা কেকি কেন্দ্র উপরে ছাড় দোচ ইয়ে কমপাই এটা কী সরকার আমি এবং চার নম্বর কথা দেখিবে আপনার এ দেশর শাসন করছেন বিজেপি সরকার কেন্দ্রের এবং আমার সরকার এ দুই সরকার কৃষক বিরোধী বল ইয়ে প্রমাণিত হয়েছে এবং তার ফলাফল দৌচে কোটা ছতিশগড় ঝাড়খ ছতিশগড় ମଧ୍ୟପ୍ରଦେଶ ଏବଂ ରାଜସ୍ଥାନ ନିର୍ବାଚନରେ ଲୋକମାନେ ଏହାର ଜବାବ ଦେଇଛନ୍ତି ତ ସୁଲୋଚନା ମ୍ୟାଡ଼ମ୍ ଯେଉଁ ଯେଉଁ ପ୍ରଶ୍ନ ଉଠାଉଛନ୍ତି ଯେ ପ୍ରକୃତ ଚାଷୀ ଏହା ଦ୍ଵାରା ଲାଭବାନ ହୋଇପାରିବନି ଚାଷୀର ସମସ୍ୟାର ସମାଧାନ ହେଇପାରିବନି କୃଷି ଋଣ ଛାଡ଼ କରିଥିଲେ ହୁଏତ ଚାଷୀର ସମସ୍ୟାର ସମାଧାନ ହେଇପାରିଥାନ୍ତା ତ ଏଇଟା ହେଉଛି ଗୋଟେ ପ୍ରତାରଣା ପ୍ରବଞ୍ଚନା

আপোনাৰ পুনি সেই ভাল গোটেই অৱস্থা চুচি ওড়শ ৰে

ৰেগুলাৰ লোন চুজও যে আউ মাত্ৰ ফৰ্টি পৰচেণ্ট যি পেণ্ডিং ৰখা লোন দি পাৰি তাৰ প্ৰব্লেম হু এই ফৰ্টি পৰচেণ্ট যি পাৰু নহয় তাৰপিছত ঋণ ছাড় হ'লে সেই মানে উপযুক্ত মানে সুবিধা পাই কিন্তু গোটেই বেড প্ৰেছিডেণ্ট তিয়াৰী হ'ব যি মানে ঠিক ভাৱেৰে ঋণ শুধুচোন বৰ্তমান যি কথা কৰোঁ তুমি তাৰ যি প্ৰকৃতিৰে যি আৰ্থিক স্থিতিক বঢ়াই গোটেই ভাল লাইফ দাবী যথা আপোনাৰ ক'লে ভরসা হলে তেমন ইয়ে যে যোজনা হয়েছে এই যোজন্য মানে স্বাভিমান সহ চাষী বঞ্চি এবং তার আর্থিক স্থিতি সুদৃঢ় হব আপনার দেখুন কিভাবে ভাবতে এটি একর পিছা যে রয়ত দিয়ে যা এটি দিয়ে যাচ্ছি চাষ যাষ কর স্মল আর মার্জিনাল ফার্মর কথা যে কথা সেই মানে হি উপকৃত হবেন তেম এটি গোটে ইনক্লুসিভ গোটে প্রোগ্রেসিভ যোজনা সি কুচি এটা গোটে প্রতারণ এটা

কািয়া ভৰসা প্ৰকৃতিৰে যদি কিছু ভৰসাৰে বঞ্চিচোন চৰকাৰে ভৰসা দা যায় নাই নাই কািয়া যোজনা বলিয় হৈ ভাল হৈ থাকে বলিয়া অধিক সম্পূৰ্ণ আচ্ছা তাৰপিছত যাওঁ ৰাজ্য চৰকাৰ আমাৰ বহুত অধিকা বুজিছোঁ চাছী বিষয়ে দীৰ্ঘদিন শাসন বিষয়ে সাৰা ভাৰতবৰ্ষৰে যে যে দল চৰকাৰ কৰোঁতে পৰামৰ্শদাত বহুত অধিকা বুজি যায় হাত টেকাৰ যোজনা সবু যি ই ললিপপটিভ আছে তালিকা নাই আগতে নিজে বন্ধু সূৰ্য পাত্ৰ আমাৰ মন্ত্ৰী কহিলে যিমান কোপৰেটীকৰণে চাছি নুহুতি সে ধান দৌ না সূর্যপাত্র যোগাযোগ কোর্ট করছি এবং গত দিনে আমি প্রথম চাষি কি মোবাইল নুষী পাশি শীতল ভণ্ডার দরকার চাষি বিজু দরকার চাষি যা দরকার তার কমে সে তুমি ললিপ খুয়ও যোজনা এই যোজনে তুমি এ কাজ চাষী তা ভাগী পুনি নামমাত্ৰ চাছী জমিহীন চাছি ই কথা পুনি অলগা তোমাৰ তিনি চাৰিটা ডিপাৰ্টমেণ্ট ভিতৰত কোৰ্ডনেচন নাই এগ্ৰিকলচৰ সমবায় ৰেভেন্যু জে আকলন কৰিব আওে ৰিপৰ্ট দিব আমে ষ্টাটিষ্টিক্স নেব ভাগ চাছী পাই তিনি থৰ বচিলে নিষ্পত্তি কি পাৰিল নাই লোক প্ৰহন দেখাছ কৃষি কমিশন কৰি দল কৃষি বজেট কল কৃষি কেবিনেট কল চাছী বুজিব বাকী নাই তুমি যা কৰো প্ৰহন কৰী পাই আন্তৰিকতা নাই ই যোজনা অন্য় যোজনা মাল যাত্ৰা সুদর্শনবাবু যে কথা সুলোচনা কৌি ব্রেক পূর্বুর কংগ্রেস সরকার সময়ের যে আর্থিক দেবা লা সে দেবলা স্থিতি সরকার যাওয়া চাহ না সেইপা যোজনা ঘোষণা করেছেন এবং এর যে ঘোষণা করা এইটা গ্রাম পঞ্চায়েত স্তরের চাষী চিহ্নট করা এটি সমস্যা হচ্ছে অনেক সময় যেত আসে চাষি চিহ্নট কথা আসে সেতবে অভিযোগ আসে বিরোধী মানে অভিযোগ করেন প্রকৃত চিহ্নট করা যায় না প্রকৃত চাষী তারা পাইব কথা পাওনা এ ক্ষেত্রে প্রকৃত সে সমস্যা দেখা দেব কি দেখুন একটাটাকে প্রথম আলোচনা করছি প্রথমে যে কোথায় কু যে সরকার যথাযু চাইলে কে যে গোটে বাগচাষি আইন কনি থে সে বাগচাষী আইন তা ভিতরে এই যে সমস্যাটা চিহ্নট করবার সমস্যাটা ইয়ে দূর হয়ে থাকে তাকে সে না জাঁশুণি কলে না এই যে বাস্তবিক আন্তরিকতা না

সামালক অবস্থা পরিবর্তন হল কি পরিবর্তন হেলা নাই এবং আউট কথা হউচি যে জো নামমাত্র চাষী জো ক্ষুদ্র চাষী জো কি ভাগ চাষী আইন নথিবা জগুম সে মানে

নিশ্চিত ভাৱে যাচাশী আছে নেকি চিহ্ন হ'ব নাই আপোনাৰ জানি থকা দৰকাৰ তিতলিৰেকি দিয়া গ'ল এই পঞ্চায়ত লেবুলে পঞ্চায়ত স্তৰৰে হি কোৱা যাব কি জমি কি ভাগ প্ৰথম কথা হ'ল যোৱা গলি চাছীৰ আন্তৰিকতা নাই ৰাজ্য চৰকাৰী উন্নতিপাই ইম সবিম থাকিল মতে গোটেই কথা কোনো কোটি মাৰ্জিনাল ফাৰ্মৰ যি লক্ষে থাউজেণ্ড দিয়া যাবি ঋতুৰে পাঁচ হাজাৰ খৰিফ ঋতুৰে পাঁচ হাজাৰ চাছ কলা মানে নষ্ট হ' বা নহও তাৰ নকা আৰ্থিক সহায় এতিয়া যিমান ডিজেবল যল্ড এজাই আইডেণ্টিফাই কৰিব যে কোন পঞ্চায়তৰ যি বি থাকে আইডেণ্টিফাই কলে টেন থাউজেণ্ডৰ গোটেই গোটেই ফিনেন্সিয় আছে গোটেই लाइफ कोभरेज रोइचि, लाइफ इन्सुरेंच रोइला, নাগৰিক লিভাৰ আৰ্থিক সহায় কিন্তু কাম কৰা ৰাজ্যনমিকাল ৰাজ্য বাচি যা ভি কি ভাৱে

আগ কোনো নিৰ্বাচন আছো আগুচন আছো আপোনাৰ এই যোনা কয় কৰো নেডামত কংগ্ৰেছ সময়ত আপোনাক যুগ লোক আপোনাক আশ্বস্তুটি বৰ্তমান যে আপোনাৰ

তাক সেইটা দৰকাৰ না তাক ঠিকনা সময়ৰ চাহ দৰকাৰ তাৰপিছত সুৰভি দোকান কলেনি কাকি কীটনাশকে ব্যৱস্থা এতিয়া ক' কৰাৰ সুৰভি দোকান প্ৰভিজন কেন্দ্ৰ চৰকাৰ দিছে আপোনাৰ ব্লক কলেনি কাংকি আপোনাৰ সাৰ পাইলে নি কাকি আপোনাৰ বিহন পহাইলে কাষকি যোনীৰ মৌলিক আৱশ্যকতা মৌলিক আৱশ্যকতা নকৰি আপোনাৰ দেখা

বিজেপি উত্তৰ প্ৰদেশ টো আপ্ৰদেশ আচাম টো পঞ্জাৱে কুৱেৰে গল তলমেণ্ট তুমি মিনি সেটেলমেন্ট করি লোক কাগজ মাগিল কুয়াড়ে গলা কাকজ মিনি সেটেলমেন্ট কল না ছোট ছোট প্যাচ হয়ে থাকে চাষি তার যেত পাল থ তা বড়রে সভাপতি আপোনাৰ কুহি কথা কৈছিলে আপোনাৰ কুহি সভাপতি কহিলে কাহি আপোনাৰ কেন্দ্ৰৰ শাসন পুৰা ছ

ରଣନୀତି ତ ଆମେ ଅଲରେଡ଼ି ଆମର ଏ ପିସି ସଭାପତି ଯାହା କହିଛନ୍ତି ଆପଣ ଦେଖିଥିବେ ଗଣମାଧ୍ୟମରେ ମଧ୍ୟ ବାରମ୍ବାର ସେଟା ଆସିଛି ଏକରେ କହୁଛି କୃଷି ଋଣ ଛାଡ଼ କରିବା କଥା କହିଛନ୍ତି ଏବଂ ସେ କହିଛନ୍ତି ମଧ୍ୟ ଯେ କୃଷି ଋଣ ଛାଡ଼ ଗୋଟିଏ ସମସ୍ୟାର ସମାଧାନ ନୁହଁ ପାଞ୍ଚ ବର୍ଷିଆ ସହାୟତା ଦେବାକୁ ପଡ଼ିବ କୃଷକମାନଙ୍କୁ ସ୍ୱାବଲମ୍ବୀ ସେମାନଙ୍କୁ କରାଇବା ପାଇଁ ହେଲେ ଏବଂ ଦ୍ୱିତୀୟ କଥା କହୁ ତୃତୀୟ କଥା କହିଛନ୍ତି ଯେ ସୋଲାର ପମ୍ପସେଟ୍ ମଧ୍ୟ ଚାଷୀମାନଙ୍କୁ ଯୋଗାଇ ଦେବା କଥା একথা কহিলা বেলে আমৰ যিটি বছি বছু বাৰম্বাৰ এই আলোচনা কৰোঁ যে কৃষক মানৰ যি সমস্যা বৰ্তমান দেশৰ দেখা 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 দেখিছে তাক গোটেই গোটেই দীৰ্ঘম্যাদী সূত্ৰৰে গোটেই যোজনা ভাৱে তাক যদি আমি সমস্যাৰ সমাধান নকৰিবা তে কৃষক মানৰ সমস্যাৰ সমাধান হৈ পাৰিব নাই বৰ্তমান দেখিব বিভূতি যদি দেখিব আপোনাৰ বর্তমান উভয় বিজেডি এবং বিজেপি বিজেপি এবং বিজেডি এই তিনোটি রাজ্যরে যে কৃষক যে মতদান মতদান প্রভাবিত কলা কৃষক মান সমস্যাটা